হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো এই যে একটা প্যাকেট দেখছেন, তো এটা এখন একটা প্রোডাক্ট আছে, তো এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আর এটা প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকছে। তো প্রথমে বলে দিচ্ছি, এটা আমি রিটার্ন করেছিলাম, যে প্রোডাক্টটি একটু ছেঁড়া ছিল তাই। তো এবার দেখি কি বন্ধুরা কেমন দিয়েছে। আমি তো রেড কালার দিয়েছিলাম, বাট এখানে দেখছি ইয়েলো কালার, নট ফেয়ার। বাট আর দেখি ভিতরটা কেমন দিয়েছে। এটা খুবই অল্প প্রাইসের মধ্যে পেয়েছি ফ্রেন্ডস। ওয়াও! তো এটা ইয়েলো কালার হলে একদম সম্পূর্ণ আলাদা। আর আগের বাড়িতে যেটা ছিল, এই পিছনটা ফাটা ছিল, মানে এই সাইডটা। তো তাই ওটা রিটার্ন করে দিয়েছি, এবার দিয়েছে এটা কালার। ফ্রেন্ডস, এটা হচ্ছে ইয়েলো কালার, আমি দিয়েছিলাম রেড কালার। আপনাদেরকে প্রোডাক্ট ডিটেলসটা মানে স্ক্রিনশট ছবিটা আপনাদেরকে সাইডে দেখিয়ে দিচ্ছি। চলুন ফ্রেন্ডস, এবারে আমার মেয়ে আয়রাকে দিচ্ছি, এখন দেখাই যাক কেমন এক্সপ্রেশন তার। ফ্রেন্ডস, এখানে একটা কাপড় পেলাম, সেটা লাল। তো মন খুশ করার জন্য লাল পেলাম একটু, যাই হোক। তো বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাবেন। থ্যাংক ইউ সো মাচ দেখার জন্য। সি ওয়ান নেক্সট ভিডিও ফ্রেন্ডস।